ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মোমোস ক্রিয়েটিভ ওয়ার্ল্ড। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে পর্বে কুরুশি কাটার একটা ফিশ অ্যাপ্লিক বানিয়ে দেখাবো। খুবই সুন্দর কিউট একটা প্রজেক্ট। তো আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। প্রথমে একটা স্লিপ নট করে চেন বানাবো। 1 2 3 4 5 6 7 8 9 10 চেন বানালাম। 10টা চেন বানিয়ে ফার্স্ট চেনটা স্কিপ করে সেকেন্ড চেনটার মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট, নেক্সট চেনটার মধ্যে একটা হাফ ডাবল ক্রোশেট, নেক্সট চেনটার মধ্যে একটা ডাবল ক্রোশেট, নেক্সট চেনটার মধ্যে ট্রিপল ক্রোশেট, নেক্সট 3 চেনের মধ্যে ট্রিপল ক্রোশেট করব। 1 2 and 3। নেক্সট চেনটার মধ্যে একটা ডাবল ক্রোশেট, নেক্সট চেনটার মধ্যে একটা হাফ ডাবল ক্রোশেট, লাস্ট যে চেনটা আছে এর মধ্যে সিঙ্গেল ক্রোশেট করব। 1 2 3। একটা স্টিচের মধ্যে 3টে সিঙ্গেল ক্রোশেট করলাম। নেক্সট দেখুন আদার সাইডেও সেম করতে হবে। একটা হাফ ডাবল ক্রোশেট, একটা ডাবল ক্রোশেট, নেক্সট 3 স্টিচের মধ্যে ট্রিপল ক্রোশেট করব। 1 2 3। নেক্সট স্টিচটার মধ্যে একটা ডাবল ক্রোশেট, নেক্সট স্টিচটার মধ্যে একটা হাফ ডাবল ক্রোশেট, নেক্সট স্টিচটার মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট। দেখুন ফিশের যে বডি সেটা তৈরি হয়ে গেছে। দেখুন চেন 1 দিয়ে সুতোটা কাট করে দেব। দেখুন ফিশের বডি কমপ্লিট হয়ে গেছে। আমি এরকম দুটো পার্ট করেছি। দুটোকে এইভাবে ধরে ফ্রন্ট সাইডগুলো উপরে থাকবে, ব্যাক সাইডগুলো পিছন দিকে থাকবে। নিউ ইয়ার্ন অ্যাড করছি। এই যে স্পেসটা রয়েছে দেখুন এখান থেকে চেন নয়, চেনের মিডিলে যে স্পেসটা রয়েছে এখান থেকে ইয়ার্নটাকে জয়েন্ট করব। একটা চেন দিয়ে জয়েন্ট করলাম। সেম এই স্পেসটার মধ্যে একটা স্লিপ স্টিচ করলাম। চেন বানাবো 1 2 3 4 5 6 7 চেন বানালাম। একটা চেন স্কিপ করে নেক্সট চেনটার মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট, নেক্সট চেনটার মধ্যে একটা হাফ ডাবল ক্রোশেট, নেক্সট চেনটার মধ্যে একটা ডাবল ক্রোশেট, নেক্সট চেনটার মধ্যে আরও একটা ডাবল ক্রোশেট, নেক্সট চেনটাতে একটা হাফ ডাবল ক্রোশেট, লাস্ট চেনটার মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট। সেম এই স্পেসটার মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করব। এগেন চেন 7 একটা স্টিচ স্কিপ করে নেক্সট স্টিচটার মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট, নেক্সট স্টিচে একটা হাফ ডাবল ক্রোশেট, নেক্সট 2 স্টিচের মধ্যে ডাবল ক্রোশেট, 1 2, নেক্সট স্টিচটার মধ্যে একটা হাফ ডাবল ক্রোশেট, নেক্সট স্টিচটার মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট। সেম এই স্পেসটার মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করব। দেখুন
ফিশের যে টেল সেম এই স্পেসটার মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করলাম। ফিশের যে টেল সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন যে দুটো বডির যে দুটো পার্ট রয়েছে, চেনগুলো যে দেখা যাচ্ছে, এই দুটো পার্টে দুটো চেন তুলে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন্ট দেব। দুটো পার্টকে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন্ট করব। প্রত্যেকটা যে চেন স্টিচ দেখা যাচ্ছে এর মধ্যে একটা করে সিঙ্গেল ক্রোশেট। দেখুন যে 3টে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, মিডিলে সেকেন্ড যে সিঙ্গেল ক্রোশেটটা আছে এই সিঙ্গেল ক্রোশেটের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করলাম, চেন 2, সেম ওই স্পেসটার মধ্যে আরও একটা সিঙ্গেল ক্রোশেট। নেক্সট দেখুন এখান থেকে সেম ওয়েতে দুটো পার্টে দুটো চেন তুলে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন্ট করব। দেখুন সুতোটা একটু বড় রেখে কাট করে ফেলবো। দেখুন বাড়তি যে সুতোটা রেখেছি এটা নিডলের মধ্যে ভরে ঠিক যেখান থেকে জয়েন্ট করেছিলাম এই চেন স্পেসটার মধ্যে দিয়ে স্টিচ করতে হবে, তাহলে সুন্দর একটা ফিনিশিং আসবে ফিশের বডির। এখানে একটা চেন স্টিচ হয়ে যাবে। দেখুন ব্যাক সাইডে ভালো করে সুতোটা নট দিয়ে বাড়তি যে সুতোটা আছে হাইট করে কেটে ফেলবো। দেখুন ফিশটা কমপ্লিট হয়ে গেছে। ফিশের আইসের জন্য আমার কাছে এরকম গুগলি আইস আছে, আমি এরকম গুগলি আইস লাগিয়ে দেবো। আপনাদের কাছে যদি ব্ল্যাক কালারের বিটস থাকে সেটাও অ্যাটাচ করতে পারেন চোখের জন্য। তো আমি এটা গ্লু দিয়ে লাগিয়ে দেবো। খুবই সুন্দর ইজি আর কিউট একটা প্রজেক্ট। কুরুশি কাটা এরকম ছোট ছোট প্রজেক্ট দিয়ে আপনারা সুন্দর ডেকোরেশন করতে পারেন। বাচ্চাদের ড্রেসে, ব্ল্যাঙ্কেটে বা টুপিতে এগুলো ডেকোরেশন করা যায়, অ্যাপ্লিক হিসাবেও ব্যবহার করা যায়। তো আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। আবার দেখা হচ্ছে।